আসসালামু আলাইকুম, সবাইকে ওয়েলকাম করছি। আমি আল মোহাম্মদ অভি। আজকে আমি কথা বলবো ইলেকট্রিক ক্যাটেল নিয়ে। আমরা যে মিয়াকোর ইলেকট্রিক ক্যাটেলগুলো সেল করে থাকি, এগুলা কিন্তু খুবই ভালো মানের এবং লংজিবিলিটি অনেক বেশি পাবেন, যেটা কিনা আপনি অনেক বেশি দিন ধরে ইউজ করতে পারবেন এবং কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না এগুলা দিয়ে। সো আজকে আমি মিয়াকোর যতগুলো ইলেকট্রিক ক্যাটেল রয়েছে এগুলো নিয়ে বিস্তারিত আলাপ করব। আমি ফার্স্টে আমাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিই। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইমার্ট, এটা মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের 307 নম্বর পিলারের ঠিক অপোজিটে মেইন রোডে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সো ইলেকট্রিক ক্যাটেল কিন্তু আসলে সারা বছরই আমাদের কম বেশি প্রয়োজন হয়ে থাকে। এটার জন্য কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা লাগে না, এটা সারা বছরই আমাদের প্রয়োজন হয়ে থাকে এবং শীতে কিন্তু এটার চাহিদাটা বেশি থাকে, যেহেতু আপনার শীতে সবাই একটু চা কফি কিংবা আদার্স কাজগুলা গরম পানি করে করে সেক্ষেত্রে কিন্তু এটা চাহিদা একটু বেশি থাকে। সো শীতের আগে আমি একটা স্পেশাল প্রাইস নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে। সো কথা না বাড়িয়ে আসুন ভিডিওটা শুরু করি। সো মিয়াকো ব্র্যান্ডের ফার্স্টে আমি শুরু করব 1 লিটার থেকে, যেটা একদম সর্বনিম্ন সাইজ। এটা হচ্ছে 1 লিটারের, এটার মডেলটা হচ্ছে MK10। এটা খুবই ইউনিক, খুবই ভালো ফিনিশিং, কারণ একটা ভালো প্রোডাক্ট কিন্তু আপনার দেখলে ধরলে বোঝা যায়। হ্যাঁ, সো এটার আপনি 1 লিটার পরিমাণ পানি কিন্তু এটার মধ্যে গরম করে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এবং এগুলোতে গরম করতে কিন্তু আপনার সর্বোচ্চ, আপনি যদি অর্ধেক পানি দেন সেক্ষেত্রে কিন্তু আপনার পড়বে 30 সেকেন্ড, এবং যদি ফুল ভরে দেন সেক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ 1 মিনিট পর্যন্ত এটা টাইম লাগবে এটা ভরতে। সো এটা হচ্ছে এটার বক্স। এটা কিন্তু হোয়াইটের পাশাপাশি আরও একটা কালার হয়ে থাকে, ওইটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে এটা কিন্তু ব্ল্যাক কালারটাও হয়ে থাকে। এই মুহূর্তে কিন্তু ব্ল্যাকটা অ্যাভেলেবেল নাই, তবে খুব সুন অ্যাভেলেবেল হয়ে যাবে আশা করছি। সো যেইটাই নেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, প্রাইস কিন্তু সেম 1750 টাকা রয়েছে এটার এমআরপি, যেটা আমরা অফার প্রাইজে দিব মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন মিয়াকোর 1 লিটার ইলেকট্রিক ক্যাটেল। এরপরে আমি চলে যাব 1.8 লিটারের পরে, কারণ 1 লিটারের পরে 1.8টা শুরু হচ্ছে। সেক্ষেত্রে আমি 1.8-এ ফার্স্টে যাব হচ্ছে এই মডেলটাতে, যেটা খুবই ইউনিক, ট্রান্সপারেন্ট একদম। সো এটা কিন্তু আপনার ভিতরের পানির সব কিছুই দেখা যাবে, ফুললি ট্রান্সপারেন্ট, খুব ইউনিক একটা ডিজাইন, যেটা কিনা সবারই ভালো লাগার মতো একটা ইলেকট্রিক ক্যাটেল এটা। সো এটার মডেলটা হচ্ছে MJK180GLS, যেটা কিনা 1.8 লিটার পর্যন্ত পানি আপনি এটার মধ্যে গরম করে ইউজ করতে পারবেন। খুবই ইউনিক। সো এটা রেগুলার প্রাইস থাকবে হচ্ছে এটা। সো এটা রেগুলার প্রাইস রয়েছে আপনার 2500 টাকা। 2500 টাকা থাকবে এটা রেগুলার এমআরপি, যেটা আমরা অফার প্রাইসে দিব অনলি 1800 টাকা। মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন মিয়াকোর 1.8 লিটার ট্রান্সপারেন্ট খুবই ইউনিক একটা ইলেকট্রিক ক্যাটেল। সো এটা গেল। এরপরে আমি 1.8-এর মধ্যে আরও আমাদের রয়েছে প্রিমিয়ামের মধ্যে একটা রয়েছে, এটা কিন্তু খুবই প্রিমিয়াম 1.8 লিটারের মধ্যে, যেটার ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং এটার আদার্স যে বাটনগুলো রয়েছে ওগুলো অনেক প্রিমিয়াম করেছে। এটা পার্সোনালি আমারই অনেক পছন্দ এটা। সো এটার মডেলটা হচ্ছে মিয়াকোর MJK18GLS প্রিমিয়াম সিরিজের 1.8 লিটারের ইলেকট্রিক ক্যাটেল, যেটার অফার রেগুলার প্রাইস রয়েছে 2650 টাকা। 2650 টাকা এটা এমআরপি, এটা আমরা দিব মাত্র 2050 টাকায়। মাত্র 2050 টাকায় আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কেউ কিন্তু চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে পণ্য পারচেস করতে পারেন। ঢাকার বাইরে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, স্ক্রিনশট নিয়ে প্রোডাক্টের আমাদের নক করতে পারেন, অথবা কোনো প্রোডাক্ট পছন্দ থাকলে সেটাও জানাতে পারেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এটা কুরিয়ারের মাধ্যমে পৌঁছিয়ে দিব, এবং ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু চাইলে আমাদের ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নেওয়ার কিন্তু সুবিধা রয়েছে, হোম ডেলিভারিটা কিন্তু আমরা করে দিব। সেক্ষেত্রে এটা আপনার পড়ছে ডিসকাউন্ট দিয়ে 2050 টাকা। এরপরে 1.8-এর মধ্যে হোয়াইট কালারে একটা ইউনিক একটা ইলেকট্রিক ক্যাটেল রয়েছে, যেটা কিনা 1.8 লিটার থাকবে, এবং এটার মডেলটা হচ্ছে MJK108LTH, যেটার অফিসিয়াল এমআরপি রয়েছে 2250 টাকা। 2250 টাকায় এটা পেয়ে যাবেন আমাদের কাছে 1850 টাকায়।
মাত্র 1850 টাকায় পেয়ে যাবেন এইটা মিয়াকোর 1.8 লিটার। এছাড়া 1.8 লিটারের মধ্যে কিন্তু আমাদের কাছে আরও একটা মডেল রয়েছে, যেটা হচ্ছে এই মডেলটা। এটা কিন্তু কয়েকটা কালার হয়ে থাকে, এটার মধ্যে আপনি পেয়ে যাবেন ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন, তারপর হচ্ছে একটা রেড কালার রয়েছে এবং আদার্স কিন্তু ক্রিম কালারের মধ্যে ব্লু টাইপের ক্রিম কালার একটা কিন্তু রয়েছে, 3টা কালার রয়েছে। এটা 2250 টাকা। এটার মডেলটা হচ্ছে এমজেকে 18 টিএস, এমজেকে 18 টিএস। সো এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 2250 টাকা, যেটা অফার প্রাইসে আমরা দিব অনলি 1750 টাকা, মাত্র 1750 টাকা। এটা যে কোনো কালার, রেড, ব্লু, ব্ল্যাক, চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। সো প্রত্যেকটা কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। আপনারা জানেন আমরা কিন্তু মিয়াকোর সোল ডিস্ট্রিবিউটর, আমরা কিন্তু মিয়াকোর অফিসিয়াল মিরপুরের মধ্যে ডিস্ট্রিবিউটর। সো আমরা কিন্তু এটার জেনুইন প্রোডাক্টটাই আমাদের কাছে পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এরপরে যারা একটু বড়োর মধ্যে নিতে চাচ্ছেন, যে 2.3 লিটার, অনেকে অফিসে ইউজ করার জন্য নিতে চান অথবা ফ্যামিলি বড় তারা নিতে চান। সো এটা কিন্তু দেখেন, এটা কিন্তু ফুললি মালয়েশিয়ান অ্যাসেম্বল। সো এটা কিন্তু মালয়েশিয়া লেখা রয়েছে এটাতে। সো এটা হচ্ছে 2.3 লিটার, 2.3 লিটারের মধ্যে খুবই প্রিমিয়াম। এটার বক্সটা আমি একটু দেখাই আপনাদের। এটা মডেল হচ্ছে এমজেকে S171, যেটা 2750 টাকা এটার প্রাইস রয়েছে, যেটা আমি অফার প্রাইসে এখন দিব অনলি 2350 টাকায়। মিয়াকো 2.3 লিটারের পেয়ে যাবেন 2350 টাকায়। এছাড়াও আমি আরেকটা ব্র্যান্ডের একটু বড় 3 লিটারের মধ্যে একটা ইলেকট্রিক ক্যাটেল দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের। রেড সুইসটাও কিন্তু খুবই ভালো, সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড। এটা 3 লিটারের ইলেকট্রিক ক্যাটেল আমাদের কাছে রয়েছে, যেটা রেগুলার প্রাইস রয়েছে 2450 টাকা। আমরা অফার প্রাইসে এটা বেশ ভালো ডিসকাউন্টে করে দেওয়ার চেষ্টা করবে। এটা আপনি 1750 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আমাদের কাছে কিন্তু গাজী ব্র্যান্ডের কিছু ইলেকট্রিক ক্যাটেল রয়েছে, যেগুলো কিন্তু খুবই ভালো মানের। গাজী জানেন আমাদের দেশীয় কোম্পানি, যেগুলো কিন্তু বাসায় হোম সার্ভিস দিয়ে থাকে, এনি কাইন্ড অফ প্রবলেম হলে হোম সার্ভিস করে দেয়। সো গাজীর এই মডেলটা ফার্স্টে আমি যেটা দেখাচ্ছি, এটার কার্টুনটা হচ্ছে এটার মডেল নাম্বারটা হচ্ছে GB P0822। সো এটা 1850 টাকা এমআরপিতে। এটা হচ্ছে 0.8 লিটার, এটা 1 লিটারের একটু কম, 0.8 লিটার, যেটা আমি অফার প্রাইসে দিব মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ গাজীর এই ইলেকট্রিক ক্যাটেলটা 1.8 লিটার। খুবই ইউনিক, দেখতে খুবই সুন্দর, ম্যাটেরিয়ালটা খুবই ভালো। এরপরে আমি দেখাবো গাজীর 1.8 লিটার। 1.8 লিটারের এই মডেলটা হচ্ছে, এটা হচ্ছে জিবি, এটার কার্টুনটা আমি একটু দেখি, GB S1811। সো এটা 1520 টাকা রয়েছে এমআরপি। এটা আমি দিব অনলি 1300 টাকায়। এটা 1300 টাকায় পেয়ে যাবেন গাজীর এই ইলেকট্রিক ক্যাটেলটা। এছাড়াও গাজীর বড় সাইজের ইলেকট্রিক ক্যাটেল কিন্তু আমাদের কাছে রয়েছে, যেটার সাইজটা হচ্ছে আপনার 2.2 লিটার। 2.2 লিটারে 2450 টাকা এমআরপি এটার। এটা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। সো এগুলাও কিন্তু খুবই ভালো, এগুলাতে কিন্তু সেফ। আপনার আমি যে ইলেকট্রিক ক্যাটেলগুলো নিয়ে কথা বলছি প্রত্যেকটা কিন্তু খুবই সেফ। এগুলাতে কিন্তু আপনার কোনো ধরনের কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই। তবে আমি বলবো অবশ্যই এগুলা সবাই মাল্টিপ্লাগে ইউজ না করার জন্য। এগুলো আপনি ইউজ করলে অবশ্যই চেষ্টা করবেন যে একটা মেইন বোর্ড থেকে ইউজ করার জন্য। মেইন বোর্ডের সাথে ইউজ করা কিন্তু ইলেকট্রিক যে কোনো জিনিসই সেফ। যেমন আপনি আয়রন বলতে পারেন, ইলেকট্রিক ক্যাটেল বলতে পারেন, মিক্সার গ্রাইন্ডার, সবই কিন্তু আপনি মেইন বোর্ড থেকে ইউজ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার সেফটিটা অনেক বেশি বেটার পেয়ে যাবেন। সো এই ছিল আমাদের আজকের ক্যাটেলের কালেকশন। শীতকে সামনে রেখে আমাদের পরবর্তীতে আরও কালেকশন আসলে কিন্তু আমি ওগুলা নিয়েও পরবর্তী একটা ভিডিও করব। আর আমি হচ্ছে আমাদের শোরুমের লোকেশনটা আমি আরেকবার শেয়ার করে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে। এটা হচ্ছে মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, 307 নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে পেয়ে যাবেন আমাদের শোরুমটা। এছাড়াও এই প্রোডাক্টের বাইরে যদি আরও কারো কোনো প্রোডাক্ট নিয়ে কোয়ারি থাকে, আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। অন্য কোনো মডেল চয়েস থাকলে সেটাও কিন্তু আমাদের নক করতে পারেন, আমরা সেটা দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, সবসময় আসলে সব মডেলগুলো মিয়াকোর অ্যাভেলেবেল থাকে না, কারণ হচ্ছে মিয়াকোর মার্কেটে প্রোডাক্ট ডিমান্ড কিন্তু অনেক বেশি, অনেক চাহিদা। সো এই ছিল আমাদের আজকের ভিডিও ইলেকট্রিক ক্যাটেল নিয়ে। পরবর্তী অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়।
আল্লাহ হাফেজ।